আপনি কি আপনার ভিডিওতে ফানি সাউন্ড ইফেক্ট অ্যাড করতে চান কিন্তু কপিরাইট স্ট্রাইকের ভয় পাচ্ছেন? অনেক জায়গায় সাউন্ড পাওয়া যায়, কিন্তু কোনটা সেফ এটা বোঝা সত্যিই কঠিন। তাই আজকে আমি আপনাকে দেখাবো একটা সিম্পল সলিউশন, মাই ইনস্ট্যান্স। প্রথমে গুগলে গিয়ে মাই ইনস্ট্যান্স লিখে সার্চ করুন। তারপর প্রথম ওয়েবসাইটে ক্লিক করুন। ওয়েবসাইটে ঢুকলেই আপনি অনেক বাটন আকারে সাউন্ড দেখতে পাবেন। আপনি চাইলে উপরের সার্চ বারে কিওয়ার্ড লিখে স্পেসিফিক সাউন্ড খুঁজে নিতে পারেন, যেমন ফানি, মিম বা ট্রোল। যে কোনো সাউন্ডে ক্লিক করলেই আপনি ইনস্ট্যান্ট প্লে করে শুনতে পারবেন। সাউন্ডটা ভালো লাগলে ডাউনলোড অপশনে ক্লিক করে খুব সহজেই সেভ করে নিন আপনার ডিভাইসে। তারপর এই সাউন্ড আপনি ক্যাপকাট বা অন্য যে কোনো এডিটিং অ্যাপে ইউজ করে আপনার ভিডিওকে আরও এঙ্গেজিং বানাতে পারবেন। এমন আরও প্র্যাকটিক্যাল টিউটোরিয়াল পেতে ফলো করুন আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক প্রোফাইল।